ভিউয়ার্স, ওয়েলকাম টু আইহান ব্লগস। আজকে আমরা বানাবো কিভাবে এই সহজে বাসায় ঘরে বসে আলুর চপ বানানো যায়। তো প্রথমে আমরা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে একটা বাটিতে আমরা বেসন, তারপরে হচ্ছে জিরা গুঁড়া এবং চালের গুঁড়া নিয়েছি। তারপর হচ্ছে আমরা একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর ধনিয়া পাতা, শুকনো মরিচ এবং একটা সাদা ম্যাজিক রেখেছি। তারপর আমরা কিভাবে কি আরও উপকরণ দিব সেটা সাথে থাকুন দেখাচ্ছি। এবার আমরা আলুগুলো ভালো মতো ম্যাশ করে নিচ্ছি, ভালো মতো মেখে নিচ্ছি। আমরা আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। তারপর হচ্ছে আমরা এখানে পেঁয়াজ, শুকনো মরিচ এগুলোকে ভালো মতো তারপর হচ্ছে আমরা এর সাথে লবণ মিক্স করবো। পেঁয়াজটা বেশি দিয়েছি কারণ আমি এখানে কোনো ডিম বা কিছু অ্যাড করিনি, যেটা ঘরে ইজিলি করা যায়। ডিমটা আবার করতে গেলে সমস্যা হয়ে যাবে। আমরা এখন আদা রসুন বাটা একটু একটু করে দিয়ে দিয়েছি। এখন সাথে আমি এক প্যাকেট সাথে ম্যাজিক মশলাটা, এতে করে টেস্টটা একটু ডিফারেন্ট রকমের হবে। সবগুলো মিক্স করে ভালো মতো গোল